আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে, মজা আরও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি, আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পারের গাঁয়ে, এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা, দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে, তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু, তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবেই, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে, বল দেখি কে, বল, কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেমে তোমার দিকে, যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার, সাঁতার আমি শিখি নিজে, নইলে আমি যেতেম নিজে, আমার পারের থেকে আমি যেতেম তোমার পার, মায়ের পারে অবুর পারে থাকতো তফাত, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে, দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধ্যেবেলায় মিলে যেত অবুতে আর মাতে, কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা, রাজি, ঘরে তোমার প্রদীপ জেলে ছাদের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসতো ক্ষান্ত বুড়ি, উঠতো তারা সাত ভাইতে, ডাকতো শিয়াল ধানের খেতে, উড়োছায়ার মতো বাদুড় কোথায় যেত উড়ি, তখন কি মা দেরি দেখে ভয় পেতে না, থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই, ও বুঝেথায় আছে, তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে, ধরা পড়তো মায়ের ও পার, অবুর পারের কাছে।